আজকে আমি কিন্তু একটা দারুণ স্বাদের বাঁধাকপির রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা খেতে এতটাই টেস্টি হয়েছিল যে কি বলবো। শুধুমাত্র গরম গরম মুসুরির ডাল আর এইরকম বাঁধাকপির তরকারি দিয়েই কিন্তু বেশ অনেকটাই ভাত খাওয়া যায়। একদম সিম্পল রান্না কিন্তু অসাধারণ হয়েছিল। প্রথমে আমি বাঁধাকপিটা কেটে ভালোভাবে কিন্তু ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে ভেজে তুলে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সরষের তেল। তেলের মধ্যে দিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিয়েছি গোটা গরম মশলা। একটু ভাজা ভাজা মতো করে নিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো একটু অল্প নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এদিকে পেঁয়াজটাও ভাজা হতে থাকবে, আলুটাও কিন্তু কষানো হয়ে যাবে, তাই আমি আলাদা আলাদা করে কিন্তু আলুটা কষিয়ে নিইনি। তারপরে দিয়ে দিলাম আলু আর পেঁয়াজটা যখন ভাজা ভাজা মতো হয়ে গেছে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নিয়ে তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ করে দিয়ে বেশ ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। এখানে আমি আর তেমন কিছু মশলা কিন্তু ব্যবহার করব না। দেখুন মশলা থেকে বেশ ভালোভাবে তেলটা ছাড়া শুরু করে দিয়েছে। আর এদিকে আলুটাও কিন্তু বেশ ভালোভাবে কিন্তু 50% মতো সেদ্ধ হয়ে গেছে। কেটে রাখা বাঁধাকপিটা অল্প অল্প দিয়ে কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে রাখলেই তাহলে জলটা বেরিয়ে যাবে আর অনেকটাও কমে যাবে। এই মুহূর্তে দেখুন পুরো বাঁধাকপিটা আমি দিয়ে দিয়েছি আর কতটা জল কমে গেছে। একদম কিন্তু এইভাবে জল বেরিয়ে বেশ ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কিন্তু আমি এটাকে বেশ ভালোভাবে কিন্তু সেদ্ধ করে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে এটাকে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম অল্প একটু চিনি মিষ্টি স্বাদের জন্য। আলুগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে অল্প নাড়াচাড়া করে হালকা একটু জল দিয়ে দেবো, কারণ চিংড়ি মাছের ফ্লেভারটা কিন্তু এই বাঁধাকপির মধ্যে আসলে বেশ ভালোই লাগে। তো অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে আমি এটা 5 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু এটা রান্না করে নেব। খুব বেশি কিন্তু জল ব্যবহার করব না, যেহেতু বাঁধাকপি আর আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই কিন্তু আমি অল্প পরিমাণে জলটা দিয়েছি। দেখুন ঢাকা দেওয়ার ফলে কিন্তু জলটা আরও বেশি পরিমাণে হয়ে গেছে। আর নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আবারও 2-3 মিনিট মতো এটাকে রান্না করে নেব যাতে জলটা একদম শুকনো শুকনো হয়ে যায়। তো জলটা যখন শুকনো হয়ে গেছে নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ ঘি আর অল্প একটু ধনেপাতা কুচি। এই ঘিটা দেওয়ার ফলে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এইভাবে একবার গরম গরম ভাতের সাথে বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও খুব ভালো